আজ এখানে নিয়ে এসেছি ডিফারেন্ট কোম্পানির ড্রাই কফ সিরাপ। তো এখানে আছে দেখতে পাচ্ছেন ফেন্সিডিল ডিএক্স আছে, তারপরে এটা হচ্ছে রিকোডেক্স ডিএক্স, অ্যাম্বোলাইট ডি এসএফ সুগার ফ্রি, রেসপিরা ডি আছে, গ্লেনকফ ডিএক্স আছে। তো চলুন আর কি জেনে নেওয়া যাক এই সিরাপগুলো কে তৈরি করেছে, কত দাম রাখা হয়েছে, এর মধ্যে কি কি আছে এবং এগুলো কিভাবে ব্যবহার করব। তার আগে বলে রাখি, ড্রাই কফ হচ্ছে, তার মানে আমাদের যখন কাশি হয়, কাশির সঙ্গে সঙ্গে আমাদের গলা অথবা নাক দিয়ে যে মিউকাস বা কফ আর কি যদি বার না হয় তাহলে সেটা হচ্ছে ড্রাই কফ বা শুকনো কাশি বলা হয় এটাকে। তো এখানে প্রথমে আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে গ্লেনকফ ডিএক্স আছে। তো এটি তৈরি করেছে হচ্ছে প্রো ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এটি মার্কেট করে হচ্ছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। প্রতি 100 ml সিরাপের দাম রাখা হয়েছে 110 টাকা। এর মধ্যে আছে দেখতে পাচ্ছেন যে ডেক্সোমিথারফ্যান হাইড্রোব্রোমাইড আছে। তো আমাদের দেহে সব কিছু ব্রেন দ্বারা অপারেট হয়। প্রথমে আমাদের ব্রেন সমস্ত কাজ, যে কাজটা করতে হবে সেই কাজ করার জন্য সিগন্যাল পাঠায়, তারপরে আমাদের বডি সেই কাজটা করতে থাকে। ঠিক তেমনি আমাদের কাশিটাও ঠিক ব্রেন দ্বারা অপারেট হয়। তো ডেক্সোমিথারফ্যান হাইড্রোব্রোমাইড হচ্ছে এটি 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 আমাদের ব্রেনে সিগন্যাল পাঠিয়ে জাস্ট যে কাশি ভাব যেটাকে, সেই কাশি ভাবটাকে বন্ধ করে হচ্ছে ডেক্সোমিথারফ্যান হাইড্রোব্রোমাইড। এবং এর সঙ্গে এবং এখানে আরও আছে দেখতে পাচ্ছেন ক্লোরোফিনারমাইন ম্যালেট আছে। এটি হচ্ছে একটি অ্যান্টি অ্যালার্জিক। তো বুঝতেই পারছেন যে এটি মূলত যাদের নাক দিয়ে কাঁচা পানি পড়ে, তারপরে হাঁচি হয়, তারপরে গলাটা বেশ খুসখুস করে, তারপরে আর কি কাশির ফলে গলাটা বেশ একটা জ্বালা মতো করতে থাকে, সেই ভাবগুলোকে কমায় হচ্ছে ক্লোরোফিনারমাইন ম্যালেট। তো এখানে গ্লেনকফ ডিএক্সের কথা বলা হলো। এরপরে আছে আপনারা দেখতে পাচ্ছেন রেসপিরা ডি আছে। এটি এটি তৈরি করেছে হচ্ছে জেনো ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। তো এটি মার্কেটও জেনোই করে থাকে। আর প্রতি 100 ml এর দাম রাখা হয়েছে 70 টাকা। তো এর মধ্যেও আছে দেখতে পাচ্ছেন ডেক্সোমিথারফ্যান হাইড্রোব্রোমাইড আছে, আর আছে ক্লোরোফিনারমাইন ম্যালেট। তো ডেক্সোমিথারফ্যান হাইড্রোব্রোমাইড হচ্ছে আমাদের যে কাশি ভাব আছে সেই ব্রেনে আর কি ব্রেনকে সিগন্যাল পাঠিয়ে যে কাশি ভাবটা আছে সেই কাশি ভাবটাকে বন্ধ করে। এছাড়া ক্লোরোফিনারমাইন ম্যালেট হচ্ছে আপনার হাঁচি, তারপরে নাক দিয়ে কাঁচা পানি পড়া, তারপরে আপনার চোখ দিয়ে দেখবেন অনেক সময় সর্দি কিংবা কাশি হলে চোখটা বেশ চোখ দিয়ে জল পড়তে থাকে, সেই চোখ দিয়ে জল পড়াটাও কমায়। প্লাস গলাটা যে খুসখুস যে ভাব আছে সেই খুসখুস ভাবটাকে কমাতে থাকে। তারপরে গলাটা যে জ্বালা করতে থাকে সেই জ্বালা ভাবটাকেও কমায় হচ্ছে ক্লোরোফিনারমাইন ম্যালেট। এরপর এখানে আছে দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রোলাইট ডি এসএফ আছে। তো এটি হচ্ছে সুগার ফ্রি। যারা সুগার পেশেন্ট আছে তারা এটা ব্যবহার করতে পারে। এটি খুবই ভালো। এটি তৈরি করেছে দেখতে পাচ্ছেন ট্যাবলেট ইন্ডিয়া লিমিটেড। এর প্রতি 100 ml এর দাম হচ্ছে 108 টাকা। আর এর মধ্যে আছে দেখতে পাচ্ছেন ক্লোরোফিনারমাইন ম্যালেট আছে, যেটি হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক। হাঁচি, কাশি, তারপরে নাক দিয়ে কাঁচা পানি পড়া, তারপরে গলাটা জ্বালা করা, তারপরে গলাটা যে খুসখুস যে ভাব আছে সেই ভাবটাকে কমায়। এছাড়া এখানে আরও আছে দেখতে পাচ্ছেন ফিনাইলফেরিন হাইড্রোক্লোরাইড। এটি হচ্ছে একটি যখন ধরুন আপনার যে সর্দির ফলে যে একটা নাক টাক বুজে যায়, কান টান তালা লেগে যায়, এই যে ভাবটা, এই নাক বুজে যাওয়া, কানটা যেন আটকে মতো যাওয়া, এই ভাবটাকে কমায় হচ্ছে ফিনাইলফেরিন হাইড্রোক্লোরাইড। এছাড়া এর মধ্যে আছে দেখতেই পাচ্ছেন ডেক্সোমিথারফ্যান হাইড্রোব্রোমাইড। এটি ব্রেনকে সিগন্যাল পাঠিয়ে যে আমাদের যে কাশি ভাব আছে সেই কাশি ভাবটাকে কমায় এটা। তো এটি হচ্ছে সবচেয়ে ভালো। তো এটি আমি এর মধ্যে সমস্ত সিরাপের মধ্যে এটিকে আমি সবচেয়ে বেশি করে আর কি ব্যবহার করার কথা বলবো, কারণ
আমার দৃষ্টিভঙ্গিতে এটি সবচেয়ে ভালো। আর আপনি এটি ব্যবহার করবেন, আর বিশেষ করে যারা সুগার পেশেন্ট আছে তারা তো ব্যবহার করতেই পারবে। একদম চোখ বন্ধ করে আপনি এটা ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আছে দেখতে পাচ্ছেন রিকোডেক্স ডিএক্স আছে। এর মধ্যে আছে ক্লোরোফেনারমাইন ম্যালেট আছে, আর ডেক্সোমিথারফেন হাইড্রোব্রোমাইড আছে। তো ক্লোরোফেনারমাইন ম্যালেট হচ্ছে আপনার হাঁচি, কাশি, তারপরে নাক দিয়ে কাঁচা পানি পড়া, তারপরে চোখ দিয়ে জল পড়া, তারপরে গলাটা জ্বালা জ্বালা, গলাটা খুসখুস করা, এই যে ভাবগুলোকে কমায় হচ্ছে ক্লোরোফেনারমাইন ম্যালেট। এছাড়া ডেক্সোমিথারফেন হাইড্রোব্রোমাইড হচ্ছে আপনার যে ব্রেনে সিগন্যাল দিয়ে আপনার যে কাশি কাশি যে ভাবটা, এই ভাবটাকে কমিয়ে দেবে। তো এটি তৈরি করেছে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন স্মিল্যাক্স হেলথ কেয়ার ড্রাগ কোম্পানি তৈরি করেছে। আর এটির মার্কেট করে হচ্ছে আপনার ট্রায়োডস ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। আর এর প্রতি 100 ml এর দাম হচ্ছে 98 টাকা 47 পয়সা। এছাড়া এখানে আছে দেখতে পাচ্ছেন ফেন্সিডিল ডিএক্স আছে, যেটি তৈরি করেছে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকুমস ড্রাগস অ্যান্ড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এটি মার্কেট করে হচ্ছে অ্যাবোট হেলথ কেয়ার। আর প্রতি 100 ml এর দাম রাখা হয়েছে 95 টাকা 71 পয়সা। আর এর মধ্যে আছে দেখতে পাচ্ছেন ডেক্সোমিথারফেন হাইড্রোব্রোমাইড আছে, ক্লোরোফেনারমাইন ম্যালেট আছে। তো ডেক্সোমিথারফেন হাইড্রোব্রোমাইড আপনার ব্রেনকে সিগন্যাল দিয়ে যে আপনার যে কাশি কাশি ভাবটা, সেই কাশি কাশি ভাবটাকে কমিয়ে দেবে। প্লাস ক্লোরোফেনারমাইন ম্যালেট হচ্ছে আপনার যে হাঁচি, তারপরে নাক দিয়ে কাঁচা পানি পড়া, চোখ দিয়ে জল পড়া, তারপরে গলাটা জ্বালা জ্বালা করা, তারপরে গলাটা খুসখুস করা, এই সমস্ত ভাবগুলোকে কমিয়ে দেবে। তো এই সমস্ত সিরাপ সম্পর্কে তো জানা হলো, এবার জেনে নিই এই সিরাপগুলোকে কীভাবে ব্যবহার করব। তো মনে রাখবেন প্রত্যেকটি ড্রাই কফ সিরাপ খালি পেটে খেলে এর রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো বিশেষ করে যারা আর কি এটি 5 বছরের বয়সের ওপর থেকেই ব্যবহার করা উচিত, কারণ 5 বছরের কমে বিশেষ করে যেসব জুনিয়র আছে, অ্যালেক্স জুনিয়র কিংবা অ্যাসকোরিল এলএস জুনিয়র, এই সমস্ত সিরাপগুলো ব্যবহার করবে। তো 5 বছর থেকে 10 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য বিশেষ করে এটি 5 ml করে দিনে 3 বার ব্যবহার করবে। এটি মূলত খাওয়ার 1 ঘন্টা আগে ব্যবহার করবে। হ্যাঁ, আর ওষুধ খেয়ে 1 ঘন্টা কিচ্ছু খাবে না। তারপর পেট ভরে ভাত খাবে কিংবা যেটা খাওয়ার খাবে। কিন্তু সিরাপটা খেয়ে 1 ঘন্টা কিচ্ছু খাবে না, এটা খালি পেটে ব্যবহার করা উচিত। আর বিশেষ করে যারা আপনার 10 থেকে 18 বছর পর্যন্ত আছে বয়সের, তাদের জন্য এটি 7.5 ml করে দিনে 3 বার সকাল, দুপুর, রাত্রে খালি পেটে খেতে হবে। আর এর সঙ্গে অবশ্যই ডিফারেন্ট আর কি আপনারা আর কি বয়স অনুপাতে অ্যান্টিবায়োটিক ক্যাপসুল অথবা ট্যাবলেট ব্যবহার করতে হবে। আর বিশেষ করে যাদের বলা হচ্ছে যে 18 বছর বয়সের পর থেকে এই সিরাপটি মূলত 10 ml করে 3 বার খালি পেটে খেতে হবে। আর সিরাপ খেয়ে 1 ঘন্টা কিচ্ছু খাওয়া যাবে না। মনে রাখবেন প্রত্যেকটি জিনিস সঠিক আর কি অনুপাতে, সঠিক পরিমাণে ব্যবহার করলেই আর কি ভালো সঠিক রেজাল্ট পাওয়া যায়। এর থেকে বেশিও পরিমাণের থেকে বেশিও ব্যবহার করা উচিত নয়, কমও ব্যবহার করা উচিত নয়। তো এগুলো খেয়াল রাখবেন, অবশ্যই উপকার পাবেন। আর যেভাবে বললাম সেভাবে যদি আপনি ব্যবহার করে থাকেন, দেখবেন আপনি রেজাল্ট অবশ্যই পেতে থাকবেন। আর আপনার যে খুসখুসে যে কাশি, ড্রাই কফ আর কি, বা শুষ্ক কাশি যেটা, সেই কাশিটা আর থাকবে না, দেখতে পাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।